Tripura Representative Shahinu Chaudhary reports a large quantity of intoxicated Cough Seraph Phencidil seized from Kanchenjunga Express in Tripura state. The drug dealers of Tripura state are importing various intoxicating materials into Tripura state using different routes. As a result of this rampant drug trade in the state, the unemployed youth of the state are dying of drug addiction. Agartala GRP police 10 carton drug Cough Seraph Phencidil was seized from Kanchenjunga Express train in Tripura state on Sunday. OC Sanjeet Sen told reporters 10 pieces of intoxicated Cough Seraph Phencidil was seized from Kanchenjunga Express. Total 1595 bottles of Cough Seraph Phencidil. আজকে আমাদের সকাল 9:30টার সময় আমাদের একটি জিআরপি সাহেব আমাদের ইনফরমেশন দেয় যে গতকালকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা অনেক রাত্রে এসেছে। ওই ট্রেনের সাথে একটা ডিপি কোচ আছে, এটাতে সাসপেক্টেড কিছু কন্ট্রাব্যান্ড জিনিস আছে। এই ইনফরমেশনটা পেয়ে আমরা প্রথমে এটাকে ডিভিএনসি করি এবং এসপি সাহেবের ডাইরেকশন মতো আমাদের ডিওএসপি সাহেব স্টেশনে আছে। তারপরে আমি এবং আমাদের ইন্সপেক্টর ওবায়দুর রহমান, অন্যান্য অফিসার এবং স্টাফ সহকারে ডিএসপি সাহেবের সাথে আমরা আগরতলা রেল স্টেশনে যাই এবং পার্সেল সুপারিনটেন্ডেন্টকে আমরা ইনফর্ম করি, রেল সুপারিনটেন্ডেন্টকেও ইনফর্ম করি। তারপরে বিবির একটা যখন 13 নম্বরে লাগিয়েছে সন্ধ্যার সময়, তারপরে এটাকে আমরা খোলার জন্য প্রসেনজিৎ দেবনাথ যাকে অথরাইজ করেছে যে বিবির মালিক, তাকেও ডাকা হয়। সে এখানে আসে এবং সে যে অথরাইজেশন করেছে তাকে, সে অথরাইজেশনের একটি ডকুমেন্টস দিয়েছে যে জিরাজ এন্টারপ্রাইজ যাকে অথরাইজেশন করেছে। সেই মোতাবেক আমরা সাক্ষীদের সামনে নিয়ে আমরা বিবিটা খুলি। খোলার পরে বিবিতে যে সমস্ত কন্ট্রাব্যান্ড, যে সমস্ত জিনিসগুলো বুক করা হয় ওগুলি আমরা চেক করি আমাদের ডিএসপি সাহেবের সামনে। চেক করার পর আমরা 5টি কাপড়ের বান্ডেলের ভিতরে আমরা 10 কার্টুন ফেন্সিডিল বক্স আমরা পাই। সেগুলো কাউন্ট করে দেখতে পাই এর মধ্যে মোট 1595টা বোতল অ্যাসকাপ কফ সিরাপ মজুদ আছে। তো এগুলা পাওয়ার পর আমরা এগুলা ওই লোকেশনেই আমরা এগুলা সিজ করে ডিএসপি সাহেবের সামনে আমরা এগুলো থানায় নিয়ে আসি। এখন এই কফ সিরাপগুলা যে পাঠিয়েছে এবং যার নামে এসেছে, তাকে অথরাইজ করেছে, তাদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস আইন মতো একটা মামলা নিচ্ছি এবং এখানে যাকে অথরাইজ করেছে যে প্রসেনজিৎ দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং থানায় নিয়ে এসেছি। বাকি যারা ইনভলভ আছে তাদের বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব এবং তাড়াতাড়ি গ্রেপ্তার করতে সক্ষম হব। আমরা প্রত্যেকবার খবর পাচ্ছি ট্রেনের মধ্যে গাঁজা, এই নেশা জাতীয় জিনিস ধরা হচ্ছে। তো আপনি এই সম্বন্ধে কি বলবেন? মানে সামনের দিকে কি হতে পারে? না, অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকদিন আমাদের ট্রেন চেকিং কন্টিনিউয়াস, সকাল থেকে যতগুলো বাইরের ট্রেন যায় এবং আসছে সবগুলোই আমরা চেক করি এবং প্রচুর পরিমাণে গাঁজা আমরা যেগুলা যায় এগুলা অ্যাকচুয়ালি পিট্টু ব্যাগ বা ট্রলি ব্যাগে করেই যায়। বিহারের বা বিভিন্ন স্টেটের, বাইরের স্টেটের কিছু পুরুষ